करना कोई सितम, प्यार कभी कम नहीं करना कोई सितम। এখানে ফুল স্টপ হচ্ছে কেন? না বলে আরে পরের লাইনটা করো। পরের লাইনটা কি? এটা তাহলে একটা ধর্মীয় গান গায়। গাও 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 গাও। Jesus, you are my salvation. Jesus, you are my salvation. Jesus, you my inspiration. Jesus, you're the treasure of my life. Jesus, you are my salvation. Jesus, you're my inspiration. Jesus, you're the treasure of my life. পুরো ইংলিশ গান গেয়ে রানুদি কাঁপিয়ে দিল আবার। রানুদি তো ফাটিয়ে দিচ্ছে বারবার। আবার ইংলিশ গান দেন তাহলে তাহলে ইংলিশ গান কে করতে পারবে? তাই তো অতই সহজ ইংলিশ গান গাওয়া? না কখনোই না। তাহলে ইংলিশ গান একটা উচ্চারণ করতে গেলেই হয়ে যাবে, সুর তো চলেই যাবে, কোথায় চলে যাবে সুর খুঁজে পাওয়া যাবে না। অত রানুদি ইংলিশ গান করে কাঁপিয়ে দিচ্ছে। তাই তো জানি যতটুকু জানি বলো। সত্যি কথা, ইংলিশ গানের সুর দেওয়া আর ইংলিশ উচ্চারণ করা কত গন্ডগোল হয়ে যাবে। সত্যি করে হ্যাঁ রানুদি কাঁপিয়ে দিচ্ছে ইংলিশ গান গেয়েও। সবাই একটু শোনো গানটা শুধু।